বেঙ্গলি 120 পেয়ার আছে। মানে 120 পেয়ার। হ্যাঁ। কত পেয়ার থেকে করেছেন? 13 পেয়ার আছে। 13 পেয়ার থেকে 120 পেয়ার। 120 পেয়ার মানে এক বছরের মধ্যে? এক বছরের মধ্যে বিক্রি করেও তারপর। অসাধারণ। তার আগে প্রথমে আমাদের চ্যানেলে স্বাগতম জানাই। দাদা আপনার নামটা আর অ্যাড্রেসটা একটু বলবেন। নমস্কার, আমার নাম পল্লব দত্ত চৌধুরী। আমার অ্যাড্রেস হলো বাঘাযতীন স্টেশনে আসতে হবে, সাউথ কলকাতা বাঘাযতীন স্টেশন। ওখান থেকে রিক্সায় 15 মিনিটের রাস্তা। বিএমসি ক্লাব। ল্যান্ডমার্ক বিএমসি ক্লাব, হ্যাঁ হ্যাঁ। আর বাঘাযতীন মোড় থেকে যদি কেউ আসে? বাঘাযতীন মোড় থেকে হেঁটে আসলে 7 মিনিট মতো লাগে। আচ্ছা, বিএমসি ক্লাব। হ্যাঁ, বিএমসি ক্লাব বললেই হবে, একদম কাছে। আমাকে এসে ফোন করলেই হবে। আচ্ছা আচ্ছা। ফোন নাম্বারটা পরে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পরে দিয়ে দিচ্ছি আমরা। আর বলছি, আপনি কিভাবে এই লাইনে কিভাবে আসা সেটা যদি একটু বলেন। আমার ছোটোর থেকেই শখ ছিল। আমি ক্লাস 5 থেকে প্রথম মুনিয়া দিয়ে শুরু করেছিলাম। মুনিয়া পাখি দিয়ে। তারপর আস্তে আস্তে বদ্রি পাখি আস্তে আস্তে করতে করতে আমার মোটামুটি 20 বছর হয়ে গেছে এই লাইনে। 20 বছর হয়ে গেছে? হ্যাঁ। আচ্ছা, শুনেছি লাভবার্ডটা দিয়ে আপনি অনেক পেয়ার করেছেন। লাভবার্ড আমার ছিল প্রায় 80 পেয়ার মতো লাভবার্ড ছিল। আচ্ছা, বর্তমানে এখন এই করোনার পরে আমি বাজারটা যেহেতু ডাউন হয়ে গেছিল লাভবার্ডের, সেই সময় আমি ছোট ফিঞ্চে আমি আর জাম্প করি। আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে ছোট ফিঞ্চ বলতে এক্সোটিক আছে 16-17 পেয়ার মতো আছে। আচ্ছা, কি আছে? গোল্ডেন আছে, লং টেল আছে। আর কত পেয়ার আছে? লং টেল 4 পেয়ার মতো আছে। আর গোল্ডেন 16 পেয়ার আছে। আর এক জোড়া আউল আছে। আচ্ছা, এই নিয়ে শুরু করেছি গত বছর থেকে শুরু। এখনো ব্রিডিং নেননি? না, এখনো ব্রিডিংটা শুরু করিনি, এই আগস্টে শুরু হবে আর কি। আচ্ছা আচ্ছা। আপনি তো পেশাতে শুনেছি মানে ড্রয়িং টিচার। হ্যাঁ, ড্রয়িং নিয়ে প্রায় থাকেন, টিউশন নিয়ে বেশি ব্যস্ত থাকেন। তার মধ্যেও আপনি কি করে টাইম করে এই মেনটেন করছেন এত বড় সেটআপ? ওই ভোরবেলা উঠতে আমাকে, খুব ভোরে উঠে আগে খাঁচার সব কাজ ছেড়ে নিয়ে, তারপর আমার ওয়াইফ আছে, আমার ছেলে মেয়েরাও হেল্প করে। আচ্ছা আচ্ছা, সবাই মিলে? হ্যাঁ, সবাই মিলে সব ফুডগুলো ওরা দিয়ে দেয়। হ্যাঁ, মানে আগে যখন লাভবার্ড ছিল তখন তো আরও সমস্যা হতো, কারণ ওদের তো ফিডিং সিস্টেম বা এটা দেওয়া যেত না। এদেরকে যেরকম ফিডিংটা দেওয়া যায়। হ্যাঁ, ফিডার দেওয়া যায় এখানে। দেওয়া যায় ওখানে ওই যে চীনামাটির পাত্র ছিল তখন আমার। আচ্ছা আচ্ছা। চীনামাটির পাত্রে রাখতাম। মোটামুটি বাড়ির সবাই হেল্প করে, সেই হিসাবে আপনি মানে এই হবিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আচ্ছা, এই মুহূর্তে কী কী পাখিগুলো আছে একটু দেখে নিন। এখানে সব এক্সোটিকগুলো আছে। আচ্ছা, লং টেল আছে এখানে। এই খাঁচাগুলোর সাইজ কেমন রেখেছেন? এই যে নতুন খাঁচাগুলো, এই খাঁচাগুলো আছে 2.5 তাই তো? এটা 4 থাক আছে তাই তো? এখানে 15 খোপ আছে। 15 খোপ? হ্যাঁ। আচ্ছা। আর গেটের যে সাইজগুলো কেমন রেখেছেন? গেটেরগুলো ওই 6-7 আছে। হ্যাঁ, একটু বড় আছে, কিন্তু ওই কাঠের ঝুড়ি বড় হলে ঢোকাতে সুবিধা। মানে কাঠের ঝুড়ি ইউজ করেন আপনি? আমি কাঠের ঝুড়ি এখনো মানে রেখেছি, ওই জন্য ওই অপশনটা রেখেছি, বড় ঝুড়ি। এবার দেখা যাক, আগে আমার যেহেতু প্লাস্টিকের ঝুড়িতে করা সব। আচ্ছা, সবই প্লাস্টিকেই করতাম আগে। আচ্ছা আচ্ছা। খাবারে এমনি নর্মালি খাবার কী দিয়ে রেখেছেন এখন? নর্মালি ওই ডিলাক্সের ছোট দানা আছে, ডিলাক্সের বড় দানা আছে সাদা, আর তার সঙ্গে লাল দানাটা আছে। আচ্ছা, এগুলো সকালে? হ্যাঁ, আর একটু অল্প করে ক্যানারি। হ্যাঁ, তার দিয়ে বাঁধা। এতে এরাও নষ্ট করতে পারে, এরাও ভেতরে ঢুকে খায়। হ্যাঁ, যেহেতু উঠতে পারে না ফট করে। আচ্ছা আচ্ছা, এই সিস্টেমটা করেছেন আর কি। আর নর্মালি এইগুলোতে কি দেন? এইগুলোতে আমার সফট ফুড থাকে। সফট ফুডটা আমার এখন বন্ধ আছে বলে তুলে রেখেছি। আচ্ছা, সফট ফুড আমি ঝুড়ি দেবো, সফট ফুড শুরু হয়ে যাবে। আচ্ছা, আর এটার মধ্যে গ্রিড আছে। আচ্ছা, গ্রিডে কি কি আছে? গ্রিডে আছে হচ্ছে ডিমের খোসাটাই বেশি থাকে, আর ওই সমুদ্রে ফেনা গুঁড়ো। আচ্ছা। আর তার সঙ্গে ডেলি নেচারের
একটা আছে, ওষুধ আছে। আচ্ছা এই এই যে নেচারের গ্রিডটা আর কি। হ্যাঁ, এটা একটা নতুন কিনেছি, সুপার গ্রিড। সুপার গ্রিড। হ্যাঁ, বেনেলাক্সের। আরেকটা আছে ডেইলি নেচারের আছে। আচ্ছা, ওই ওইটা সব মিশিয়ে আর কি দিই আর কি। এটাই সবসময় দেওয়া থাকে? সবসময় দেওয়া থাকে, সারা বছর আমার। আচ্ছা আচ্ছা। ওই নোংরা করলে তখন ওটা আবার ফেলে দিয়ে আবার নতুন করে অল্প করে দিয়ে দিই। দিয়ে দেন আর কি। আর জলটা কিসে দেন? জলটা এই যে প্লাস্টিকের বাটিতে। প্লাস্টিকের বাটিতে? হ্যাঁ। আচ্ছা, ফিডার ইউজ করেন না তাই তো? না, ফিডার এখন আমি ইউজ করি, কয়েক জায়গায় করেছি। আমি এমনভাবে এটা সিস্টেমটা দিই, অল্প করে জল লাগে আমার, আচ্ছা খুব বেশি জল দিই না। আচ্ছা। এটাকে আমি একটু কাত করে এরম করে রাখি। কাট করি? হ্যাঁ, তাতে কি ওরা প্রথমে জলটা খেয়ে নেয়, তারপর স্নানটাও করে। আচ্ছা। হ্যাঁ, খুব বেশি জল থাকলে কি সারাদিন 2-3 বার স্নান করে ঠান্ডা লাগিয়ে যাবে। আচ্ছা আচ্ছা। সেই জন্য আমি একটু কাজ করে রাখি, একটা তাহলে একটা সাইডে জলটা বেশি থাকে। এবার ওরা খেলো, স্নান করলো, কমে যাবে জলটা, আর স্নান করতে পারবে না। এরপর ওরা খেলো শুধু খাওয়ার জন্য। আচ্ছা, দুটো কাজই একবারে হয়ে গেল, ফিডারের কাজও হলো। ইয়েলো গোল্ডেনটা কোথায় রেখেছেন? এই যে এখানে ইয়েলো গোল্ডেনের সঙ্গে আমি সিনামনের জোড়া দিই। ফাউলটা এক পেয়ারই আছে? হ্যাঁ। আর এখানে জেব্রা ফিঞ্চ। জেব্রা আপনার ব্রিডিং করিয়েছিলেন? হ্যাঁ, জেব্রাই তো আমার অনেক, মানে খাবারের দাম জেব্রা তুলে দেয়। কত পেয়ার ছিল জেব্রা? জেব্রা 42 পেয়ার ছিল। 42 পেয়ার? সেখান থেকে এই যা বাচ্চা পেয়েছেন নাকি? না না, এগুলো বাচ্চা বিক্রি করে ফেলেছি। আচ্ছা, বাচ্চা বিক্রি, এগুলো সব ব্রিডিং পেয়ার? এগুলো সব ব্রিডিং পেয়ার গুলো রয়েছে। সেপারেশন করে? হ্যাঁ, সেপারেট। এটা ছেলে আছে আর ওপরে মেয়ে আছে। আচ্ছা, উপরে এগুলো সব মেয়ে আছে? হ্যাঁ। এগুলো কবে আবার বসাবেন? এই তো এই 15ই আগস্ট থেকে শুরু হবে। এবার আমি এগুলো কলোনিতে ছাড়বো। কলোনিতে করে দেখবো কি রেজাল্ট হয়। এগুলো সব বাচ্চা, ওগুলো আগে জেব্রা ফিঞ্চের। হ্যাঁ, এগুলো সব বাচ্চা। বেঙ্গলিও আছে, লাস্ট বেঙ্গলিগুলো বেরিয়েছে ওগুলো। এগুলো আমি পরের বছর বসাবো ওগুলো। বেঙ্গলি আপনার কত পেয়ার আছে? বেঙ্গলি 120 পেয়ার আছে। মানে 120 পেয়ার? হ্যাঁ। কত পেয়ার থেকে করেছেন? 13 পেয়ার আছে। 13 পেয়ার থেকে 120 পেয়ার? 120 পেয়ার এক বছরের মধ্যে বিক্রি করেও তারপর। অসাধারণ। মানে আপনার বেঙ্গলি ফস্টারিং পেয়ার তাহলে বাইরে থেকে আর কিনতে হয়নি? না, আমার আর কিনতে হয় আর হবেও না কিনতে। আচ্ছা, কারণ আমি এর অর্ধেকটা আমি এক্সোটিক ফিঞ্চের বাচ্চা তুলবো, অর্ধেকটা ওরা নিজেরা ডিম বাচ্চা করবে। আচ্ছা, মানে কিছু সব বাচ্চা আছে গোল্ডেনের জন্য? না না, সবার জন্য না। আচ্ছা আচ্ছা, ওরা নিজেরাও করবে আবার। আচ্ছা আচ্ছা, কিছু হাফ করবে না? হাফ করবে। আচ্ছা আচ্ছা, এগুলো সবই তো লাভবার্ডের কেজ ছিল? হ্যাঁ, এগুলো সব লাভবার্ডের কেজ ছিল। ওই লাভবার্ডের কেজে এখানে রেজাল্টটাও অনেক বেশি ভালো পেয়েছি ছোট খাপের থেকে। এই যে ছোট খোপ আছে যেগুলো 1-1.5 যেগুলো আছে, এগুলো হচ্ছে 1-1.5। ঠিক আছে, এগুলো আছে 1-1.5, এগুলো হচ্ছে 1-2 1-1-2 আছে। 1-1-2। আচ্ছা, এদের থেকে রেজাল্টটা আমি পেয়েছি ভালো। এই যেহেতু ওরা ফ্লাই করতে পারে ভালো, লাভবার্ডের খাঁচা আমি রেজাল্টটা ভালো পেয়েছি। মানে বলছেন একটু বড় হলে ভালো, ফ্লাইটা করলে অনেক ভালো থাকে। মানে ব্রিডিংটা ভালো হচ্ছে। অ্যাকচুয়ালি নিয়ম হলো হচ্ছে পাখি যদি 6 বার ডানাটা মেলতে পারে, ডানাটা ঝাপটাতে পারে 6 বার, তবেই ঠিক থাকবে। আচ্ছা। হ্যাঁ, এবার যত বেশি ডানা ঝাপটে ওরা ওড়াউড়ি করবে, তত ওদের মাসেলগুলো ভালো থাকবে, পুরো শরীরটাও ভালো থাকবে। হ্যাঁ, স্নান করলে ঠান্ডাও লাগবে খুব কম। বেঙ্গলি তো দেখতে পাচ্ছি, সাদাটা কি কালো বেঙ্গলি থেকে বেরিয়েছে? হ্যাঁ, কালো বেঙ্গলি থেকেই বেরিয়েছে আমার। আচ্ছা, গত বছর 3টে পেয়েছি আমি। তার মধ্যে 2টো জোড়া দিয়েছি, সাদা জোড়া দিয়েছি। সাদা জোড়া দিয়েছিলেন? আর সাদা থেকে সাদা তো পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ। আর কালো থেকে যে পেয়ারটা পেয়েছেন সেটাকে একটা আলাদাভাবে রেখেছেন নাকি? হ্যাঁ, ওটা আলাদা করে রাখা আছে। আচ্ছা আচ্ছা, ওটা থেকে তো এরপরেও হ্যাঁ, এরপর এদের ব্লাড তো চারিদিকে ছড়িয়ে গেছে, এখন সাদা অনেকটাই বেরোবে, অনেকগুলোই সাদা বেরোবে। আর এইখানে একটা আছে তাই? হ্যাঁ, এখানে একটার সঙ্গে লালের সঙ্গে জোড়া দিই। হ্যাঁ। আর জাম্বো এক পেয়ার? জাম্বো আছে এখানে একটা। হ্যাঁ। এই নিয়ে আপনার সেটআপ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাখি মোটামুটি খুবই সুন্দর, হেলথও আছে দেখতে পাচ্ছেন। আরও তোলার ইচ্ছা আছে, স্টার্ট করার ইচ্ছা আছে। হ্যাঁ, পরবর্তীকালে আস্তে আস্তে মিউটেশনের দিকে যাব। মানে ছোট পাখিটাই এখন শ্যুট করে গেছে আমার, এখন ঠিক আছে। সামনে ঢোকার সময় দেখলাম বদ্রির হচ্ছে কলোনি করেছেন। হ্যাঁ হ্যাঁ, এটা স্টার্ট করছেন নাকি? হ্যাঁ, বদ্রি তো আমার ছোটোবেলার পাখি ছিল, এটা মাঝখানে বন্ধ করে রেখেছিলাম, এখন আবার নতুন করে স্টার্ট করে দিয়েছি। আর কলোনিতে রেখেছি, আগে যেমন সেপারেট কেজে করতাম আগে ছোটোবেলা,
এখন সেপারেট কেজে করি আর এই পেছনেই দেখতে কলোনিতে। পাচ্ছি জাভার একটা কলোনি করছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাভাটাও তো স্টার্ট করছেন নতুন। জাভাটাও নতুন, আগে আমার ছিল সিলভার জাভা ছিল আগে, কিন্তু সাদা লাল চোখের সাদা জাভাগুলো নতুন স্টার্ট করেছে। আচ্ছা, মানে এবারে লাল চোখে সাদা জাভাটা হ্যাঁ, স্টার্ট করছেন তাই তো? হুম, আচ্ছা ওটা প্রায় নজোড়া দিয়ে শুরু করেছি। আচ্ছা, সব এবার এই দেখা যাক। দুটো মোটামুটি কলোনিতে থাকে। এই দুটো কলোনিতে থাকবে, পরবর্তীকালে আমার দুটো কলোনি আরও তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে, মানে ওটা পুরো- ককটেলের জন্য রাখবো, আর একটা ফিঞ্চের তো বললাম কলোনিতে কলোনি ছাড়বো, করবেন আর কি। ওরকম একটা ছোটো কলোনি কলোনিতে করবো। করে দেবেন ম্যাক্সিমামগুলো, শুধুমাত্র বেঙ্গলিজ আর এক্সোটিক্সটা ওর ওপরেই হ্যাঁ জোরটা বেশি দিই। আচ্ছা আচ্ছা, আগামী দিন আপনার যাত্রাপথ আরও শুভ হোক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে এইটুকু কামনা করি। থ্যাংক ইউ।